প্রিয় ইঞ্জিনিয়ার্স ভাইরা, আপনাদের আজ দেখাবো পিএইচসি ফাইল প্রসেস। পিএইচসি ফাইল কীভাবে করতে হয়। আপনারা যারা এখনও পিএইচসি ফাইল কাজ করেননি কিংবা এ সম্পর্কে ধারণা নেই, তারা দেখতে থাকুন। এখানে 15 মিটার লেন্থের একটি ফাইল দেখতে পাচ্ছেন, লিফটিং করা হচ্ছে। আপনারা যারা পিএইচসি ফাইল কখনো করেননি, তারা ভিডিওটি না টেনে পুরোটা দেখুন এবং কিছুটা হলেও একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যেন পিএইচসি ফাইল কীভাবে করতে হয়। এটা মাতারবাড়ি পাওয়ার প্রজেক্টের একটি অংশ, এখান থেকে ভিডিও ধারণ করা হয়েছে। আপনারা দেখছেন পিএইচসি ফাইলটিকে লিফটিং করা হচ্ছে এবং একটি হ্যামার ক্যাপের মধ্যে এটা বসানো হলো। 10 টন হ্যামার দ্বারা ড্রাইভ করা হবে পাইপটি। অ্যাজ পার ড্রয়িং অনুযায়ী সার্ভেয়ারটা পয়েন্ট দিয়ে রেখেছেন এবং নির্দিষ্ট পয়েন্টে আমাদের দক্ষ ফোরম্যান পাইপটিকে নির্দিষ্ট পয়েন্টে বসানোর চেষ্টা করছেন এবং বসে এটাকে ভার্টিক্যালি চেক করে নিচ্ছেন। ভার্টিক্যালি চেক করার দুপাশে থিওডোলাইট দ্বারা আমাদের সার্ভেয়ার এটা চেক করছেন এবং আমাদের দক্ষ ফোরম্যান জাহিদুল অলস ভার্টিক্যালিটি চেক করে নিচ্ছে স্পিড লেভেলটা। ভার্টিক্যালি ঠিক আছে, এখন ড্রাইভিং করার অনুমতি দিচ্ছেন আমাদেরকে অপারেটরকে। অপারেটর এখন ড্রাইভিং আপনারা দেখছেন ড্রাইভিং স্টার্ট হলো এবং হ্যামারিং এর সাহায্যে এটা পাইপে দিয়ে ড্রাইভিং করা হচ্ছে। যদিও বাংলাদেশে পিএইচসি ফাইলটা অ্যাভেলেবল না, এগুলো হয়তো অনেকেই দেখতে পারেন এবং নাও পারবেন, তাদের জন্য এই ভিডিওটি কিছু একটা পিএইচসি ফাইলে আমি তার চেষ্টা করছি। যদিও বাংলাদেশে মেগা প্রকল্পগুলোতে পিএইচসি ফাইল, ডিএমএম, এই ধরনের ফাইলিং কাজ হচ্ছে। 15 মিটার লেন্থের পাইপটি আসলে ড্রাইভ করা অলমোস্ট শেষের দিকে এবং সেকেন্ড পাইপটা দেখুন আমাদের লিফটিং সুপারভাইজার অলরেডি ওয়্যার রেডি করে যাচ্ছেন যেন ফার্স্ট পাইপটি বা ড্রাইভ করার পরপরই যেন দ্রুত সেকেন্ড পাইপটি লিফটিং করতে পারে। এই পাইপের ক্যাপে আমি একটা কথা বলবো যে হ্যামার ক্যাপের যে ম্যাটেরিয়ালস ইউজ করা হচ্ছে এবং পাইপে ড্রাইভিংয়ের সময় ভেঙে না যায় এই জন্য কুশন পেপার এবং প্লাইউড। যে সাইজে পাইপ আপনারা ড্রাইভ করবেন সেই সাইজের কুশন পেপার প্লাইউড কেটে দিতে হবে এবং আমার ক্যাপে বসিয়ে পাইপ ফার্স্ট পাইপ ড্রাইভিং শেষ, ক্যাচিং বসানো হলো, সেকেন্ড পাইপটি লিফটিং করা হয়েছে। দুই পাইপ এখন ওয়েল্ডিং করার প্রসেস চলছে, পাইপটিকে বসানো হচ্ছে। পাইপটিকে ক্যাচিংয়ের মধ্যে বসানো হচ্ছে, পাইপটি বসানো শেষ। এখন আমার দক্ষ সার্ভেয়ার আনিসুর রহমান এটাকে দেখছেন এবং এখন এমআইটি ওয়েল্ডিং স্টার্ট করা হয়েছে। এই পাইপটিকে ওয়েল্ডিং করে নিতে হবে। যে পুরো ক্রেনটা দেখতে পাচ্ছেন, পুরো হ্যামার ক্রেন, এমআইটি ওয়েল্ডিং শেষ, পুরো রাউন্ড এমআইটি ওয়েল্ডিং করা শেষ হয়েছে। এখন আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার ইমরান হুসাইন পিটি টেস্ট করবেন, পেনেট্রেশন টেস্ট, ওয়েল্ডিং ঠিক আছে কিনা এটা পরীক্ষা করবেন পিটি টেস্টের মাধ্যমে।
আপনারা দিচ্ছেন নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট লিখে নিচ্ছেন এবং আমাদের লোকেশনে পুরো ডিটেলস লিখছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন পেন্টেড মারা হচ্ছে পিটি টেস্ট মারছে পেন্টেড মারা হচ্ছে ওয়েল্ডিংয়ের জায়গাতে কারণ হচ্ছে এখন ওয়েল্ডিং করার পরে মিনিমাম 5 মিনিট পর আপনার পেন্টেড মারতে হবে এবং ক্লিনের দ্বারা ক্লিন করে নিতে হবে। ক্লিন করে নেওয়ার পর ডেভেলপার সাদা যে স্প্রেটা দেখতে পাচ্ছেন ডেভেলপার এবং সবশেষে দেখা যাবে ওয়েল্ডিং ঠিক আছে কিনা। ওয়েল্ডিং যদি কোনো প্রাক থাকে কিংবা ঠিক না থাকে তাহলে লাল অংশটি আসবে, লাল দেখা যাবে। আর দেখতে পাচ্ছেন এবং ট্রান্সলেশন টেস্ট পরীক্ষা করা হলো। অলমোস্ট আমাদের ওয়েল্ডিংটা অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। ইমরান হোসেন ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন, উনি দেখছেন পিটি টেস্ট ঠিক আছে কিনা এবং সেকেন্ড পাইল জয়েন্ট শেষ এবং এভাবে আসলে একটা পিএইচসি পাইলের পুরো কাজের প্রসেসটা আপনারা দেখছেন। এইভাবে আমাদের এরপর ডিজাইন গাইড করতে হবে আমাদের পাইল ইউজ করা হয়। এরপর ড্রয়িং অনুযায়ী আপনারা 15 মিটার 8 মিটার ড্রয়িং করে আপনারা পাইল করতে পারেন। আপনাদের দেখালাম চেষ্টা করলাম পাইল। আপনারা ফুল ভিডিওটি দেখবেন এবং প্রসেসটা জন্য ভিডিওটি তৈরি করা এবং অবশিষ্ট পাইল নির্দিষ্ট ভিডিওটি তৈরি করার মুখ্য উদ্দেশ্য হল বাংলাদেশের মেকআপ করতে অনেকে নবীন যারা প্রসেসটা দেখেনি তাদের জন্য কিছু একটা ধারণা দেওয়ার জন্য ভিডিওটি তৈরি করা হয়েছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি বানানোর মুখ্য উদ্দেশ্য কিছু আপনাদের পিএইচসি বাড়ি ধারণা দেওয়া। এটা মাতারবাড়ি কলপাতের কাজের নির্ধারণ করা হয়েছে। আমাদের নির্দিষ্ট লেন্থ অনুযায়ী ধন্যবাদ।